হ্যালো দর্শক বন্ধু, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক বন্ধু, আজ আপনাদের জন্য নিয়ে আসছি খুবই ভালো একটি সেকেন্ড হ্যান্ড ট্র্যাক্টর, জন ডিয়ার 5310 সেকেন্ড হ্যান্ড ট্র্যাক্টর। দর্শক বন্ধু, ভিডিওতে দেখতে পাচ্ছেন কালার এখনও ফ্রেশ লুকিং কালার আছে, অরিজিনাল কালার আছে। দর্শক বন্ধু, টায়ার কন্ডিশন দেখুন, সামনের এবং পিছনের। ইঞ্জিনের 4টে টায়ারই 50 থেকে 65% মতো রাবার আছে এখনও। খুবই ভালো ট্র্যাক্টর আছে। দর্শক বন্ধু, ট্র্যাক্টরটির ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো আছে। রোটার ট্রলি যা চালাবেন তাই চলবে, কোনো সমস্যা হবে না। যারা রোটারের জন্য সেকেন্ড হ্যান্ড ট্র্যাক্টর খোঁজ করছেন তারা এই ট্র্যাক্টরটি দেখতে পারেন। তার আগে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দর্শক বন্ধু, ট্র্যাক্টরটি 55 HP ট্র্যাক্টর আছে। দর্শক বন্ধু, 2016 মডেলের ট্র্যাক্টর, খুবই ভালো ট্র্যাক্টর। পেপার সমস্ত কিছু আপনারা ঠিকঠাক পেয়ে যাবেন, নাম ট্রান্সফার হয়ে যাবে। যারা লোনে নিতে চান লোনও হয়ে যাবে। দর্শক বন্ধু, খুবই ভালো ট্র্যাক্টর আছে। যারা ক্যাশে নিতে চান সেক্ষেত্রে আপনাদের দাম পড়বে 4.5 লক্ষ। তবে এটা ফিক্সড দাম নয়, আপনারা নেগোসিয়েশন করতে পারেন, অবশ্যই কম হবে। দাম নিয়ে কেউ পিছিয়ে হাঁটবেন না। আগে কাছে যে ট্র্যাক্টরটি দেখুন দর্শক বন্ধু, ভালো করে যাচাই করুন, পেপার সমস্ত কিছু দেখুন নিজে যেয়ে, তারপরে ট্র্যাক্টরটি কিনবেন। খুবই ভালো ট্র্যাক্টর আছে। দর্শক বন্ধু, এই ট্র্যাক্টরটি আছে ওয়েস্ট বেঙ্গল ঝাড়গ্রামের মধ্যে। তাই যারা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আছেন তারা যোগাযোগ করে দেখতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে চ্যানেলের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আপনারা ফোন করবেন। আমাদের বেসিক একটু চার্জ আছে 50 টাকার মতো, আমরা আপনাদের ফোন নাম্বার দিয়ে দেবো ওনারের। আপনারা অবশ্যই ট্র্যাক্টরটি দেখুন। তার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে লাইক করুন। ধন্যবাদ।